আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে অনেক শুভেচ্ছা ও স্বাগতম। চলে আসলাম এই গরমের দিনে আরএফএল ক্লিক যে ভীষণের ভীষণ এবং ক্লিকের যে ফ্যানগুলো রয়েছে সেসব ফ্যান সম্পর্কে দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসলাম আজকে আরএফএল বেস্ট বাই শোরুমে। চলুন দেখি এখানে ভীষণের দেখুন 4270 টাকা যে মেরুন কালারের একটি ফ্যান, সিলিং ফ্যান। এটি আপনাদের অত্যন্ত সুন্দর একটি চমৎকার ফ্যান, যেটি আপনারা কালেক্ট করতে পারেন আরএফএল বেস্ট বাই শোরুম থেকে এবং ভীষণ শোরুম থেকে। সো আরেকটি ফ্যান দেখতে পাচ্ছি 3395 টাকা, যেটা হচ্ছে মেরুন কালার। তাও এটি হচ্ছে ডিজাইন ছাড়া এবং ডিজাইন সহ যেটি দেখালাম এটা, আর এটার মধ্যে তফাৎ হচ্ছে ডিজাইন ছাড়া এবং পাখাটি সম্পূর্ণ 56 ইঞ্চি। এবং দেখুন এখানে আরও একটি ফ্যান দেখতে পাচ্ছি আমরা, এটি হচ্ছে সেম ভীষণের, মূলত 3880 টাকা দামের। এখানে ভীষণ আইভরি যে সুপার সিলিং ফ্যান, সেই ফ্যানটি দেখতে পাচ্ছি। এটিও অত্যন্ত চমৎকার একটি ফ্যান, খুবই ভালো মানের একটি ফ্যান। এখানে 48 ইঞ্চি দেখতে পাচ্ছি একটি সিলিং ফ্যান, যেটি 2840 টাকা। সো ভিউয়ার্স, আপনারা দেখুন। এবং এখানে হচ্ছে আরএফএল বিভিন্ন মডেলের সিলিং ফ্যান একই সাথে পাওয়া যায় এবং এছাড়াও আরও অনেক ধরনের ফ্যান আপনারা অ্যাভেলেবেল পাবেন, যেটি হচ্ছে টেবিল ফ্যান, স্ট্যান্ড ফ্যান, রিচার্জেবল ফ্যান। সো আরও অনেক ধরনের ফ্যান রয়েছে, যেটি এই গরমের দিনে আপনাদের অত্যন্ত কাজের একটি জিনিস। সো এই জিনিসগুলো দেখানোর জন্যই আপনাদেরকে নিয়ে আসলাম। দেখুন ভিউয়ার্স, প্রত্যেকটি ফ্যানেরই একটি আলাদা বৈশিষ্ট্য রয়েছে এবং ডিজাইন সম্বন্ধিত ফ্যানগুলো, এই ফ্যানগুলো আপনারা সহজেই কালেক্ট করে নিতে পারবেন। সো যারা নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।